পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের কাছে একটা বিমান শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা আকাশে উড়ে বেড়ানো এক একটা প্রাসাদ, যেখানে আছে বিলাসবহুল শয়নকক্ষ, ব্যক্তিগত সিনেমা হল, কনফারেন্স রুম, এমনকি সোনায় মোনা ইন্টেরিয়ার। কোটি কোটি ডলার খরচ করে তৈরি করা এই প্রাইভেট জেটগুলো আকাশে উড়ে বেড়ায়, কিন্তু খুব কম মানুষই জানে এই উড়ন্ত প্রাসাদগুলোর মালিক কারা, আর ভেতরে লুকিয়ে আছে কেমন অবিশ্বাস্য বিলাসিতা। আজ আমরা জানবো পৃথিবীর সবচেয়ে দামি প্রাইভেট জেটগুলো সম্পর্কে এবং সেই ক্ষমতাশালী মানুষদের কথা যারা আকাশকেও নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছে। নাম্বার 5, বোম্বার্ডিয়ার গ্লোবাল 8000। বোম্বার্ডিয়ার গ্লোবাল 8000 হলো আধুনিক যুগের সবচেয়ে উন্নত এবং দ্রুতগতির বিজনেস জেটগুলোর একটি। এটি তৈরি করেছে কানাডার বিমান নির্মাতা কোম্পানি বোম্বার্ডিয়ার। এই জেটটি বিশেষভাবে তৈরি করা হয়েছে বিশ্বের ধনী ব্যবসায়ী, কর্পোরেট নেতা এবং বিলিনিয়ারদের জন্য, যারা দীর্ঘ দূরত্ব দ্রুত এবং বিলাসবহুল ভ্রমণ করতে চান। এই বিমানটি আনুমানিক দাম প্রায় $66 মিলিয়ন। অনেক ধনী ব্যক্তিরা ব্যক্তিগত বা কর্পোরেট ভ্রমণের জন্য এমন জেট ব্যবহার করেন। প্রায় এই ধরনের জেটের মালিক হিসেবে প্রযুক্তি বিলিনিয়ার বিল গেটসের নামও উল্লেখ করা হয়, কারণ তিনি ব্যক্তিগত বিমান ব্যবহারের জন্য পরিচিত। গ্লোবাল 8000কে বিশ্বের সবচেয়ে দ্রুত বিজনেস জেটগুলোর মধ্যে ধরা হয়। এটি প্রায় মাচ 0.94 গতিতে উঠতে পারে, অর্থাৎ প্রায় 1150 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি। এই গতির কারণে এটি অনেক দীর্ঘ আন্তর্জাতিক যাত্রা দ্রুত শেষ করতে পারে। এই জেটের আরেকটি বড় শক্তি হলো এর রেঞ্জ। এটি প্রায় 8000 নটিক্যাল মাইলস, প্রায় 14,800 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এর মানে হলো একটানা অনেক দূরের শহরের মধ্যে ফ্লাইট করা সম্ভব, যেমন নিউ ইয়র্ক থেকে সিডনি বা লন্ডন থেকে লস অ্যাঞ্জেলেসের মতো দীর্ঘ রুট। বিমানের ককপিটে রয়েছে অত্যন্ত আধুনিক ফ্লাইট ডেক প্রযুক্তি, উন্নত নেভিগেশন সিস্টেম এবং নিরাপত্তা ব্যবস্থা। পাইলটদের জন্য ডিজাইন করা হয়েছে যাতে দীর্ঘ দূরত্বের ফ্লাইট আরও নিরাপদ ও কার্যকরভাবে পরিচালনা করা যায়। গ্লোবাল 8000-এর কেবিন সাধারণ বিমানের মতো নয়। এখানে রয়েছে 4টি আলাদা লাক্সারি জোন, যেমন ব্যক্তিগত অফিস, ডাইনিং স্পেস, আরামদায়ক লাউঞ্জ, এমনকি একটি সম্পূর্ণ বেডরুম বা স্লিপিং এরিয়া। কেবিনের ভেতরে উন্নত এয়ার ফিল্টার, কম কেবিন প্রেশার এবং বড় জানলা রয়েছে, যাতে দীর্ঘ ফ্লাইটেও যাত্রীরা কম ক্লান্ত হন। নাম্বার 4, বোয়িং বিজনেস জেট 2। বোয়িং বিজনেস জেট 2 হলো বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও ব্যক্তিগত বিমানগুলোর একটি। এই জেটের মালিক ভারতের ধনকুবের শিল্পপতি মুকেশ আম্বানি। এটি মূলত বাণিজ্যিক বিমান বোয়িং 737-এর উপর ভিত্তি করে তৈরি একটি বিশেষ প্রাইভেট সংস্করণ, যেটিকে অত্যন্ত বিলাসবহুলভাবে কাস্টমাইজ করা হয়েছে। এই বিমানে আনুমানিক মূল্য প্রায় $73 মিলিয়ন, ভারতীয় টাকায় হাজার হাজার কোটি টাকার সমান হতে পারে। কাস্টমাইজেশনের উপর নির্ভর করে, তবে বাস্তবের দাম আরও বেশি হতে পারে, কারণ মালিকের প্রয়োজন অনুযায়ী এর ভেতরে সাজসজ্জা ও প্রযুক্তি যোগ করা হয়। এই জেটটি সাধারণ প্রাইভেট জেটের মতো নয়, এটি প্রায় একটি উড়ন্ত প্রাসাদের মতো। বিমানের ভেতরে রয়েছে বিলাসবহুল প্রাইভেট বেডরুম, যেখানে দীর্ঘ ভ্রমণে আরাম করে ঘুমানো যায়। সম্পূর্ণ সজ্জিত কনফারেন্স রুম, যেখানে আকাশে বসে ব্যবসায়ী মিটিং করা সম্ভব। আধুনিক স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থায়, যাতে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ রাখা যায়। আরামদায়ক লিভিং এরিয়া ও লাউঞ্জ, যেখানে অতিথিদের বসার জায়গা থাকে। বিশ্বের বড় বড় ব্যবসায়ী এবং রাষ্ট্রপ্রধানরা এ ধরনের জেট ব্যবহার করেন, কারণ এতে তারা সময় বাঁচাতে পারেন, নিরাপদে ভ্রমণ করতে পারেন, ভ্রমণের সময়ও কাজ চালিয়ে যেতে পারেন। মুকেশ আম্বানির মতো একজন শিল্পপতির জন্য এই জেট শুধু বিলাসিতা নয়, বরং এটি একটি মোবাইল অফিস ও ব্যক্তিগত পরিবহন ব্যবস্থা। নাম্বার 3, বোয়িং 757। ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বিমানটি একটি বিলাসবহুল বোয়িং 757, যাকে অনেকে ট্রাম্প ফোর্স 1 নামে চেনে। এটি মূলত একটি বড় বাণিজ্যিক যাত্রীবাহী বিমান ছিল, কিন্তু পরে এটিকে সম্পূর্ণভাবে ব্যক্তিগত বিলাসবহুল জেটে রূপান্তর করা হয়। এই বিমানের মালিক হলেন ডোনাল্ড ট্রাম্প। বিমানটি আনুমানিক মূল্য প্রায় $100 মিলিয়ন, প্রায় 800 থেকে 850 কোটি টাকারও বেশি। তবে ভেতরে বিলাসবহুল সাজসজ্জা এবং প্রযুক্তি যোগ করলে প্রকৃত মূল্য আরও বেশি বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। এই বিমানের অভ্যন্তরীণ নকশা অত্যন্ত বিলাসবহুল। এর ভিতরে রয়েছে সোনালী রঙের সাজসজ্জা, সোনার প্রলেপ দেওয়া সিটবেল্টের বাকেল, মার্বেল স্টাইলের বাথরুম এবং অত্যন্ত আরামদায়ক লেদার সিট। বিমানে একাধিক লাক্সারি স্যুটও রয়েছে, যেখানে ট্রাম্প বিশ্রাম নিতে পারেন, অতিথিদের সঙ্গে মিটিং করতে পারেন বা দীর্ঘ ভ্রমণে আরাম করতে পারেন। পুরো কেবিনটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন একটি আকাশে উড়ন্ত একটি ব্যক্তিগত প্রাসাদের মতো অনুভূতি দেয়। বিমানের প্রযুক্তিগত দিকও অত্যন্ত উন্নত। এতে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, বড় স্ক্রিন টেলিভিশন, উচ্চগতি ইন্টারনেট এবং ব্যক্তিগত অফিসের মতো কাজ করার সুবিধা। ফলে ট্রাম্প ভ্রমণের সময় ব্যবসা বা রাজনৈতিক কাজ চালিয়ে যেতে পারেন। বিশেষ করে নির্বাচনী প্রচারণার সময় বিমানটি খুব বিখ্যাত হয়ে ওঠে। ডোনাল্ড ট্রাম্প যখন বিভিন্ন শহরে প্রচারণা সভা করতে যেতেন, তখন তিনি প্রায় বিমানে ভ্রমণ করতেন। বিমানটি যখন বিমানবন্দরে অবতরণ করত, তখন তার গায়ে বড় অক্ষরে লেখা ট্রাম্প নামটি অনেক দূর থেকেই দেখা যেত, যা প্রচারণার অংশ হিসেবে কাজ করে। এই কারণে অনেক মানুষ মজা করে বা আনুষ্ঠানিকভাবে এটিকে ট্রাম্প ফোর্স 1 বলে ডাকে, কারণ এটি দেখতে অনেকটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বিমান এয়ার ফোর্স 1-এর মতোই শক্তিশালী ও বড় মনে হয়। সংক্ষেপে বলা যায়, এই বিমানটি শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এটি ট্রাম্পের ব্যক্তিগত ব্র্যান্ড, বিলাসিতা এবং রাজনৈতিক উপস্থিতির একটা প্রতীক। নাম্বার 2, এয়ারবাস A340-300। এয়ারবাস A340-300 একটি বিশেষ প্রাইভেট সংস্করণ, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ব্যক্তিগত বিমানগুলোর মধ্যে একটি। এই বিমানটির মালিক হচ্ছেন রাশিয়ার ধনী ব্যবসায়ী আলিসার উসমানভ।
এই বিমানের মোট মূল্য আনুমানিক 400 থেকে 500 বিলিয়ন ডলার পর্যন্ত বলে ধারণা করা হয়। তবে শুধু বিমান কেনার দামই নয়, এর ভেতরে বিলাসবহুল সাজসজ্জা ও প্রযুক্তিগত পরিবর্তনের জন্য অতিরিক্ত কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়েছে। এই বিমানের সবচেয়ে বিশেষ বিষয় হলো এর অত্যন্ত বিলাসবহুল অভ্যন্তরীণ ডিজাইন। সাধারণ বাণিজ্যিক বিমানে যেখানে শত শত যাত্রী বসতে পারে, সেখানে এই প্রাইভেট সংস্করণটি সম্পূর্ণভাবে ব্যক্তিগত ব্যবহারের জন্য পরিবর্তন করা হয়েছে। ভেতরে রয়েছে সম্পূর্ণ ভিআইপি শোবার ঘর, ব্যক্তিগত লাউঞ্জ ও আরাম করার জায়গা, কনফারেন্স রুম যেখানে ব্যবসায়ী মিটিং করা যায়, বিলাসবহুল ডাইনিং এরিয়া, অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং নিরাপত্তা প্রযুক্তি। বিমানটি মূলত একটি উড়ন্ত প্রাসাদের মতো। দীর্ঘ দূরত্বের ভ্রমণের সময় মালিক ও তার অতিথিরা যেন 5 তারকা হোটেলের মতো আরামে থাকতে পারেন, সেইভাবে এটি ডিজাইন করা হয়েছে। এই ধরনের বড় জেট সাধারণত 12,000 কিলোমিটারের বেশি দূরত্ব একটানা উঠতে পারে, ফলে ইউরোপ থেকে এশিয়া বা আমেরিকা পর্যন্ত দীর্ঘ যাত্রা খুব সহজেই করা সম্ভব। নাম্বার 1, এয়ারবাস A380 কাস্টম প্রাইভেট জেট। এয়ারবাস A380 উপর ভিত্তি করে তৈরি একটি কাস্টম প্রাইভেট জেট বিশ্বের সবচেয়ে বিলাসবহুল উড়োজাহাজগুলোর মধ্যে একটি। এটি মূলত সৌদি আরবের বিলিনিয়ার প্রিন্স আল আলিদ বিন তালাল এর জন্য ডিজাইন করা হয়েছিল। এই বিশেষ বিমানের ধারণা এতটাই বিলাসবহুল ছিল যে অনেকেই এটিকে ফ্লাইং প্যালেস বা আকাশে ভাসমান প্রাসাদ বলে ডাকে। এই বিমানের সম্ভাব্য দাম ধরা হয় প্রায় 500 থেকে 600 মিলিয়ন ডলার। সাধারণ যাত্রীবাহী এয়ারবাস A380 নিজেই পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানের একটি, কিন্তু যখন এটিকে ব্যক্তিগত ব্যবহারের জন্য সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়, তখন এর অভ্যন্তরীণ ডিজাইন একেবারে রাজকীয় প্রাসাদের মতো হয়ে যায়। এই বিশেষ বিমানের ভেতরে কল্পনাতীত বিলাসিতা রাখার পরিকল্পনা করা হয়েছিল। ডিজাইনের মধ্যে ছিল একটি পূর্ণাঙ্গ কনসার্ট হল, যেখানে অতিথিরা আকাশে উঠতে উঠতে লাইভ সঙ্গীত উপভোগ করতে পারেন। এছাড়া ছিল একটি টার্কিশ বাথ বা তুর্কি হামাম, যা মূলত রাজকীয় স্পায়ের মতো, সেখানে যাত্রীরা উড়ানের মধ্যেই গরম বাষ্পে স্নান এবং আরামদায়ক স্পা সুবিধা নিতে পারতেন। বিমানের ভেতরে একাধিক লাক্সারি স্যুট রাখা হয়েছিল, যা 5 তারকা হোটেলের রুমের মতো সাজানো। প্রতিটি স্যুটে ছিল বড় বিছানা, ব্যক্তিগত লাউঞ্জ এবং আলাদা বাথরুম। যেহেতু মালিক একজন মুসলিম রাজপুত্র, তাই বিমানে একটি বিশেষ নামাজের কক্ষ বা প্রেয়ার রুমও রাখা হয়েছিল, যেখানে কিবলার দিক দেখানোর জন্য ডিজিটাল নির্দেশনা থাকতো। এই বিশাল উড়োজাহাজটি মূলত 50 থেকে 70 জন ভিআইপি যাত্রী বহনের জন্য পরিকল্পনা করা হয়েছিল, অর্থাৎ এটি সাধারণ প্রাইভেট জেটের মতো 10 থেকে 20 জনের নয়, বরং একটি ছোট ভাসমান প্রাসাদের মতো, যেখানে অতিথিরা আরাম, বিনোদন এবং ব্যক্তিগত গোপনীয়তা সবই পেতে পারেন। বিশ্বের ইতিহাসে খুব কম বড় যাত্রীবাহী বিমানকে ব্যক্তিগত জেটে রূপান্তর করা হয়েছে, কিন্তু এয়ারবাস A380কে এইভাবে ব্যক্তিগত বিলাসবহুল বিমানে পরিণত করার ধারণা এটিকে বিমান ইতিহাসের সবচেয়ে অসাধারণ ও ব্যয়বহুল প্রকল্পগুলোর একটি করে তুলেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওগুলো দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।